হ্যালো গাইজ, ওয়েলকাম টু শম্পা টুকাই ভ্লগ। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো হরিয়ালি চিকেন। এটি খুবই সহজ উপায়ে, খুবই কম উপকরণ দিয়ে আমি কিভাবে এটা রান্না করি, তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি ভালো করে ফ্রেশ চিকেন নিয়ে নিয়েছি। এটা আমি যদিও হরিণঘাটা মিটের ফ্রোজেন চিকেন নিয়েছি। তো দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, একটা পেস্ট, আর ওর মধ্যে একটু আদাও ছিল, আর দিয়ে দিয়েছি কিছুটা টক দই আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। আর সামান্য একটু হলুদ দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে আমি বেশ ভালো করে চিকেনটাকে মেখে ম্যারিনেট করে নিলাম। এবার এটাকে আমি 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে ধনেপাতা, বেশ অনেকটা পরিমাণে, যেটাই এই হরিয়ালি চিকেনের মূল উপকরণ। আর নিয়ে নিয়েছি বেশ 15টা মতো কাজু, আর নিয়ে নিলাম বেশ কিছুটা মতো গোলমরিচ, আর সামান্য একটু জল দিয়ে আমি এটা একটা পেস্ট করে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে বাটার বা ঘিতেও পুরোটা করতে পারেন। আমি অল্প করে সাদা তেল দিলাম, আর এর সাথে দেব আমি ঘি। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে ঘি। দেখুন, আমার স্মুথ পেস্টটাও রেডি হয়ে গেছে। এটা আমি সাইডে আলাদা করে রেখে দিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে আর ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজগুলো, যেগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা সবসময় চেষ্টা করবেন এই রান্নার ক্ষেত্রে একটু কুচি করে নেওয়ার জন্য। চাইলে আপনারা এটার পেস্টও করতে পারেন, কিন্তু আমার যেহেতু কুচি ভালো লাগে তাই আমি এটাকে ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি। এবার অপেক্ষা করব পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত। দেখুন, এখানে আমার পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিলাম। এই রান্নাটা করতে যদিও 15-20 মিনিট লাগে, খুব বেশি টাইম লাগে না। আর যেহেতু আমি ফ্রোজেন চিকেন নিয়েছি, যার জন্য আমার আরও কমই সময় লেগেছে। তো দেখুন, এবার আমি এর মধ্যে বেশ ভালো করে চিকেনটাকে মিশিয়ে দিলাম, আর আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করব, যাতে সমস্ত উপকরণগুলো চিকেনের ভেতরে বেশ সুন্দরভাবে ঢুকে যায়। বেশ আমার সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হচ্ছেই, আর বেশ মশলাটাও কোনো কাঁচা ভাব থাকবে না। এভাবে আমি কষিয়ে নেব চিকেনটাকে। এই রান্নার ক্ষেত্রে ধনেপাতাটাকে আমি একদম লাস্টেই ইউজ করব, যাতে রঙটা বেশ সুন্দর থাকে। আমার চিকেনটা বেশ ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে গ্রিন পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দেওয়ার পরে আমি আর চিকেনটাকে ঢাকবো না, হাই ফ্লেমেই রান্না করব, যাতে আমার রঙটা খুবই সুন্দর থাকে। দেখুন, আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটুখানি পাতিলেবুর রস দিয়ে দেব, যাতে টেস্টটা আর গন্ধটা খুবই সুন্দর আসে। এভাবে চিকেন করে রুটি বা পরোটার সাথে আপনারা উপভোগ করতে পারেন, দারুণ লাগে খেতে। ভালো করে আমি লেবুর রসটাকে মিশিয়ে নিয়েছি। এবার টক, ঝাল আর নুনের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে, তার জন্য আমি সামান্য পরিমাণে 2-4 দানা চিনি দিলাম, যাতে রান্নার টেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে, তো আমার বুঝতে হবে এখন আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমার এই হরিয়ালি চিকেনের রেসিপিটা
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এর মধ্যে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না যেহেতু আমি অ্যাড করতে পারিনি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে।